আর সবথেকে সুন্দর ব্যাপার হচ্ছে আমাদের সি ভিউ। এখান থেকে সি দেখা যাচ্ছে, আমাদের ড্রয়িং রুম থেকেই সি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমাদের হলিডেতে আমরা গিয়েছিলাম কর্নওয়ালে গিয়েছিলাম। সেখানে আমরা সেন্ট আইভসের হ্যাভেন রিভার স্যান্ড হলিডে পার্কে একটা ক্যারাভান বুক করেছিলাম 3 নাইটসের জন্য। তো আজকের ভিডিওতে আমি আমার ক্যারাভানটা দেখতে কেমন ছিল সেটাই শেয়ার করব। আশা করছি সবার অনেক ভালো লাগবে। আমাদের বাসা থেকে ক্যারাভানে পৌঁছাতে আমাদের 8.5 ঘন্টা লেগেছিল, যদিও 5.5 ঘন্টা লাগার কথা, কিন্তু সেদিন ফ্রাইডে ছিল আর রাস্তায় অনেক কাজ চলছিল, এই কারণে হয়তো অনেক বেশি সময় লেগেছে। তো আমরা সবাই অনেক ক্লান্ত ছিলাম, কিন্তু ওখানে পৌঁছানোর পরে আমাদের ক্যারাভানটা দেখার পর এবং ক্যারাভানের আশেপাশের পরিবেশ দেখার পর আমাদের সমস্ত ক্লান্তি দূর হয়ে যায়। আর আমাদের ক্যারাভানের আমাদের যে ড্রয়িং রুম, সেখান থেকেই জানালা দিয়ে আমাদের বিচটা দেখা যাচ্ছিল, সেন্ট আইভসের স্যান্ডি বিচ। অনেক সুন্দর স্যান্ডি একটা বিচ এটা। তো এটা দেখার পর আমাদের আসলে সমস্ত ক্লান্তি দূর হয়ে যায়। অনেক ভালো লেগেছে আমাদের ক্যারাভানটা। গাড়িতে কিন্তু আমার মালপত্র আছে। এটা হলো আমাদের কর্নওয়ালে সেন্ট আইভসে ক্যারাভানের ভিতরের লুক। এটা একটা 2 বেডরুম ক্যারাভান। এটার এই অংশটা হচ্ছে আমাদের ডাইনিং, ড্রয়িং কাম কিচেন। কিচেনে যা যা দরকার সব কিছুই আছে মোটামুটি। এটা হলো গ্যাস ওভেন, এখানে টোস্টার, তারপরে কি বলে এটাকে, ওয়াটার হিট করার কেটল, তারপর এখানে যা যা দরকার মাইক্রোওয়েভ, ডিশওয়াশার, এই সাইডে ময়লার বাক্স 2টা আছে, এখানে সব কিছু আছে, প্লেট, তারপর বাটি, চামচ, যা যা দরকার সব কিছুই আছে মোটামুটি। কাপ,
ও আমার কফিটা নিতে হবে। এখান থেকে প্লেটগুলো নিয়ে আমরা খাওয়া দাওয়া করছিলাম, তো এখানে রেখে দিয়েছি। এই সাইডে কাপগুলো ছিল, কাপ আমরা ইউজ করেছি তাই ধুয়ে ওই সাইডে রেখে দিয়েছি। আর এদিকে একটা কেটল আছে। এখানে যথেষ্ট জায়গা, অনেক কিছু রাখা যাবে। এটা হলো একটা ফ্রিজ। ভালো জায়গা, 3-4 দিনের জন্য, সবাই বেশি দরকার হয় না। এখানে ব্রয়লার, ঝাড়ু মোছা করার জন্য জিনিস আছে। এই পাশে হচ্ছে একটা টয়লেট বাথরুম। এটা হলো বাথরুমের শাওয়ার এর আলাদা জায়গা আছে। এই ভিডিওটা আমরা বের হয়ে যাওয়ার সময় করছি, তাই একটু তাড়াহুড়া। এখানে একটা উইন্ডো আছে, আমরা উইন্ডো ইয়ে করে দিয়েছি। বাথরুম, এখানে কিছু রাখার জায়গা, বেসিন। এই সাইডে একটা রুম। আমাকে চাদরগুলো উঠায় রাখতে বলছে, এই কারণে চাদরগুলো উঠে এভাবে রেখে দিয়েছি। এখানে যথেষ্ট জায়গা আছে। এটা আমাদের বাচ্চাদের রুম, দুজনের জন্য 2টা বেড। এখানে যথেষ্ট কাপড় চোপড় রাখার অনেক সুন্দর শেলফ আছে। সাইডে একটা, এই সাইডে জানালা, আর এখানে একটা আয়না আছে। সব রুমে হিটার আছে। এটা আমরা সেভার্সে নিয়েছিলাম। এখানে হলো ওদের একটা ওয়ার্ডরোব আছে। এরপর আমাদের মাস্টার বেডরুম। এটা হলো আমাদের মাস্টার বেডরুম। চাদর সব উঠায় রাখতে বললো, তাই আমরা চাদরগুলো উঠায় এভাবে রেখে দিয়েছি। পিলো প্রত্যেকজনের করে, একজনের 2টা করে পিলো দিয়েছে। আগে বলেছি এটা আমরা ক্যারাভান সেভার্স নিয়েছি। এটা হলো আমাদের হেভেনের একটা ক্যারাভান। পাশে অনেক কাবার্ড আছে, এখানে কাপড় চোপড় বা রাখা যাবে। পাশে বড় একটা উইন্ডো। এই বেডরুমের সাথে আবার আছে ড্রেসিং টেবিল, বসার জায়গা, প্লাস একটা টিভি আছে। এখানে একটা কাবার্ড আছে, এখানে যথেষ্ট জিনিস রাখা যায়। 2টা নিচে তাক আছে আর উপরে হ্যাঙ্গার, আবার লাইটও আছে। 2টা এটার সাথে আবার একটা অ্যাটাচ বাথরুম। এটা জাস্ট একটা টয়লেট, নট বাথরুম। সব কিছুর সাথে হিটার আছে। আর সব থেকে সুন্দর ব্যাপার হচ্ছে আমাদের সি ভিউ। এখান থেকে সি দেখা যাচ্ছে, আমাদের ড্রয়িং রুম থেকেই সি ভিউ। এপাশে সোফা, টেবিল, সব দিকে উইন্ডো, অনেক আলো বাতাস। ওই পাশে কিচেন, এই পাশে টিভি, হিটার। এমনিতে হিটার আছে, ওটা আরেকটা হিটার। যথেষ্ট জায়গা এবং অনেকগুলো আয়না, মিরর আছে সব জায়গায়। এখানে ডাইনিং টেবিল, আর এই তো ফ্রিজ। আমরা এবার বের হয়ে যাব। সো সবাই ভালো থাকবেন। আশা করি সবার ভিডিওটি ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।